এই কথা বলবো, কোনো পশু পাখি তাদের ওপরে গায়ে রং দিও না। হ্যাঁ, নিজেরা আবির খেলছো খেলো, কারণ দেখে আসছি 2-3 দিন ধরে যে রাস্তার মজা হয়েছে সেটা হচ্ছে যে আমি ভেবেছিলাম যে বাস পাবোই না, তো দাঁড়িয়েছিলাম বাস পাচ্ছিলাম না, তো বাই চান্স একটা অটো পেয়ে গেলাম। তাকে বললাম যে কৈলানে যাবে, বলছে হ্যাঁ আমি কৈলান যাই, বলে পেয়ে গেলাম, কৈলান চলে এলাম। By the way, सबको मेरे तरफ से हैप्पी होली की हार्दिक पांड्या का नया साल मुबारक हो। আর একটা কথা, কোন কুকুর বিড়াল পশু পাখি কারোর গায়ে যেন রং দেওয়া না হয়, তাহলে কিন্তু বহুত খারাপ হয়ে যাবে। শুধু রং দিলে দেবে এখানে বুকে এইদিকে। আমি চাই উড়ি উড়ি বাবা উড়ি তুমি কে ভাই। ভেরি গুড মর্নিং টু এভরিওয়ান। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, আমি সৌনক। সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা শুভেচ্ছা। ওয়েলকাম টু মাই চ্যানেল বেলা টকিজ। এখন বাজে এখন প্রায় 7টা বাজে, তো এখন বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি এখন হচ্ছে পৈলান। পৈলানে যাব তার কারণ হচ্ছে আজকে আমার ওখানে দুখানা ক্লায়েন্টের সাথে মিটিং আছে, তো সেই মিটিংটা করার পর আবার বাড়িতে ফিরবো, কারণ যেহেতু আজকে দোল পূর্ণিমা আর অফিসে ছুটি আছে, তো সেই কারণে আজকে কিছু বন্ধুবান্ধব আসবে, ভাইরা আসবে, তো তাদের সাথে একটু পার্টি করার আছে, দোল পূর্ণিমা আমরা পালন করব। যাই হোক, তো এখন জাস্ট বেরিয়েছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডে, বাস ধরবো, বাস ধরে তারপর যাবো বাড়ি। তো আজকের দিনটা সবার ভালো কাটুক, সবাই ভালোভাবে দোল পূর্ণিমা পালন করো। একটাই কথা বলবো, কোনো পশু পাখি তাদের ওপরে গায়ে রং দিও না। হ্যাঁ, নিজেরা আবির খেলছো খেলো, কারণ দেখে আসছি 2-3 দিন ধরে যে রাস্তার ডগি বাচ্চাগুলোদের গায়ে রং দেওয়া হচ্ছে, তো সেগুলো করো না। হ্যাঁ, নিজেদের মধ্যে রং খেলো, আর ড্রিঙ্ক করলে ড্রাইভ করো না, কারণ সেফ ড্রাইভ সেফ লাইফ। তো যাই হোক, জ্ঞান মনে করো না, এগুলো মানে আমাদের কর্তব্য, যেহেতু আমরা মানুষ আমাদের কর্তব্য যে কোনো প্রাণী পশু পাখি কাউকে আমরা হার্ট না করি। অনেক ছবি দেখছি, অনেক ভিডিও দেখছি, সেগুলো দেখেই মাথাটা গরম হচ্ছে, তার জন্যই সবাইকে জাস্ট একটা মেসেজ দেওয়া যে এই সব জিনিসগুলো না করাই ভালো, তার থেকে ভালো নিজেদের মধ্যে আনন্দ করো, নিজেরা নিজেরা রং মাখো, আবির মাখো। হ্যাঁ, সেটাই ভালো লাগবে। তো যাই হোক, আমার তো আজকে সকাল থেকে কাজ শুরু হয়ে গেল, কারণ একটা দিন আমার রেস্ট থাকে না, প্রতিদিনই কিছু না কিছু কাজ থাকে, অফিস সাথে থাকি, অফিসের সাথেও আরও আমার ইভেন্টসের কাজগুলো তো থাকেই, কাজ তো করতেই হবে, কাজ না করলে তো আর ঘুরতে পারবো না, খেতে পারবো না। ঠিক আছে, তো চলো যাই পৈলান, যাই পৈলান গিয়ে তারপর দেখা হচ্ছে। পৈলান পৌঁছে গেছি, পৈলান পৌঁছে নেমে একটু পরোটা ঘুগনি আর ডিম ভাজা খেয়ে নিলাম, পেটটা ভরে গেল। ব্যাপারটা আসার সময় ভালো মজা হয়েছে সেটা হচ্ছে যে আমি ভেবেছিলাম যে বাস পাবোই না, তো দাঁড়িয়েছিলাম বাস পাচ্ছিলাম না, তো বাই চান্স একটা অটো পেয়ে গেলাম, তাকে বললাম যে পৈলানে যাবে, বলছে হ্যাঁ আমি পৈলান যাই, বলে পেয়ে গেলাম, পৈলান চলে এলাম। তো পৈলান থেকে চলে এসেছি, এখন আছি হচ্ছে শিমুলতলা বাজার, এই যে হাতে ঝোলা নিয়ে বেরিয়ে পড়েছি, আমার ভাই আমার সাথে চলে এসেছে। ভাই, এখন আমরা দুজন মিলে বাজার করবো, চিকেন কিনবো, ফল কিনবো, আর কি কিনবো, আর বাকি সব কেনা আছে। মাংস কেনার কথা হয়ে গেছে? মাংস, হ্যাঁ হ্যাঁ মাংস কিনবো, চলো একেবারে মাংসটা কিনে নিয়ে তোমাদের সঙ্গে একেবারে যাওয়া। মাংস কিনবো, ফল কিনবো, আর বাকি সব কেনা হয়ে গেছে, কারণ এখন আমাদের হবে পার্টি। আর পাওয়ারি, তো আজকে আমার মনটা খুব খুশি, তার কারণ হচ্ছে সকাল সকাল আমার একটা কাজ অলরেডি ফাইনাল হয়ে গেছে, তো সেটার জন্যই সেলিব্রেট করবো একটু হালকা করে। তো চলো আবার, তো মাংস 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 কিনে একবার দেখা হচ্ছে। হ্যাঁ, ভাইটাকে দেখছো তো, আমার ভাইকে আমার ব্লক করা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে, আবার করবে, ফিরবে ফিরবে ব্যাক করবে জিন্দা। চলো আসছি, হোলি শুরু হয়েছে, হাতে ব্যাগ, ব্যাগ ব্যাগটা খুলে, ব্যাগ ব্যাগটা খুলে ইউটিউব থেকে না না ব্যাগে কিছু দেখা যাবে না, আর ভালো হবে, ধর তিনজন আসছে না,
তো বাজার করা হয়ে গেছে, চলে এসছে এখন। সুমন্ত আর বিক্রম চলে এসছে, আজকে সোয়ান আসতে পারেনি, ওর রোজা পড়েছে বলে, ওর সাথে পরে বসবো। আচ্ছা তুমি কি সকাল সকাল বাজারে বেরিয়েছিলে? হ্যাঁ বাজারে বেরিয়েছিলাম না, এই বাজারে বেরিয়েছিলাম। তো যাই হোক, আরো দুটো বন্ধু আসছে, তো সবাই আসুক, এখন যাবো ছাদে, ছাদে গিয়ে আমরা বসবো পার্টিতে। তো আপাতত আমরা এখানেই এন্ড করছি, বাকিটা ছাদে গিয়ে দেখো। বাই দ্য ওয়ে সবকো মেরে তরফ সে হ্যাপি হোলি কি হার্দিক পান্ডিয়া কা নয়া সাল মুবারক গো। আর একটা কথা, কোন কুকুর বিড়াল পশু পাখি কারোর গায়ে যেন রং দেওয়া না হয়, তাহলে কিন্তু বহুত খারাপ হয়ে যাবে। শুধু রং মিলে দেবে এখানে বুকে এইদিকে। তোমার জয় গো মরে যা তোমার।